উইশিং ইউ এ ভেরি হ্যাপি বার্থডে ওয়ান্স এগেন, মেনি মেনি হ্যাপি রিটার্নস অফ দ্য ডে। এটা একটা ছোট্ট গিফট। তুমি দেখেছো সেদিনকে একটা কিছু কিনছিলাম, কিন্তু কি কিনছিলাম তুমি দেখোনি। দেখো পছন্দ হয় কিনা কালারটা। দেখো একটু ভালো করে খোলো ওটা। কালারটা পছন্দ হয়েছে? তোমার কিন্তু এরকম লাল রেড কালার নেই, অনেক দিন আগে একটা ছিল, বাট নেই, এখন নেই। ওই জামাটা হলো না, ছোট হলো, নতুন জামা, আবার একটা নতুন জামা বার করে দিলাম, পরছিলে না তুমি। ঠিক আছে। এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু দ্য চ্যানেল। গুড মর্নিং। আজকে হচ্ছে 12 অক্টোবর, আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর তোমরা তো দেখতেই পেলে আজকে হচ্ছে প্রশান্তর জন্মদিন। তো আমি চাটা খেয়ে একদম চলে এসেছি সোজা কিচেনে। সত্যি কথা বলতে পুষ্কর না থাকলে এইসব জন্মদিন সেলিব্রেট করতে ভালো লাগে না। এমনিতেও আমার জন্মদিনে বাড়িতে কিছু রান্নাবান্না করি না, আমরা সবাই মিলে খেতে যেতাম আর কি। তো আর উইকডেজ পড়লে রাত্রে যেতাম, আর উইকেন্ড হলে একটুখানি সকালবেলায় বেরিয়ে পড়তাম, একটু ঘুরতাম টুরতাম, খাওয়া দাওয়া করতাম, এইসবই করতাম। আর তোমরা জানো আমি অনেকবার বলেছি। আর এক সেকেন্ড কেউ এসছে, তো যেটা বলছিলাম আর কি, তো এই হচ্ছে সেলিব্রেশন বলতে আমরা তো জন্মদিন সেভাবে সেলিব্রেট করি না, ওই আর কি একটু খাওয়া দাওয়াই যা হয়। তো যাই হোক, পুষ্কর না থাকলে কোনো কিছুই ইচ্ছা করে না, মানে সেই যে কিছু ভালো মন্দ যে রান্না করব সেটাও ইচ্ছা করে না, সত্যি কথা বলছি। তো যাই হোক, নিজেদেরও তো খেতে হবে। তার প্রশান্তর আজকে বার্থডে, তা ও একটু পায়েস তো ভালোবাসে খেতে, তাই জন্য ওর জন্য একটু পায়েস করবো। আর চিকেনটা বার করে রেখেছি, চিকেনের একটা কিছু করবো আর কি প্রিপারেশন। ও বলছে সেরকম কিছু না, একটা হালকা চিকেনের ঝোল টোল করে রেখে দিও, আর পায়েস যেরকম করছো করো। আর সত্যি ইচ্ছা মানে করছেও না, মানে বেশি কিছু রান্নাবান্না করতে। তো যাই হোক, এখন সেইটাই আর কি করবো। আগে পায়েসটা করে নিই চট করে। এখন বেজে গেছে হচ্ছে 9:15। আমি আর বেশিক্ষণ বসবো না, আমার ব্রেকফাস্ট এখনো হয়নি। ব্রেকফাস্ট করবো, পায়েসটা আগে করে নিই, তারপর ব্রেকফাস্টটা করবো। পায়েসটা আমি অল্প করেই করছি, ওই 1 লিটার দুধে। নটা 15 পায়েসটা বসিয়েছি, এখন 10:15-20 বাজে। এই যে টিভিটা বন্ধ করা হয়নি, সেই নিউজটা চলছে, আমি ভুলেই গেছি টিভিটা বন্ধ করতে। পুরো 1 ঘন্টা লাগে পায়েস করতে। তো এখন যাই হোক, আমি ব্রেকফাস্টটা করে নিয়ে আমি চিকেনটা তো বার করে রেখেছি, চিকেনের জোগাড়জান্তি করে একটু পরে একটু রেস্ট নিয়ে নিই, কারণ 1 নাগারে দাঁড়িয়ে তো আমি করি না। তো একটু জলখাবারটা খেয়ে নিই আর কি, তারপর চিকেনটা বানাবো। তো এই দেখো পায়েসটা, এই যে এরকম দেখতে হয়েছে, একদম ঠিকঠাক আমার তো মনে হচ্ছে, কারণ বেশি ঘন হয়ে গেলে ভালো লাগে না খেতে পায়েস। আমি যখন বন্ধ করেছি তখন অনেকটা দুধ ছিল, অনেকটা টেনে গেছে, একদম ঠিকঠাক পারফেক্ট। এখন আমি বানাবো চিকেন দো পেঁয়াজা, তাই জন্য আমি চিকেনটাকে ম্যারিনেট করে রাখছি আদা রসুন বাটা, লেবু, কাশ্মীরি রেড মির্চ, হলুদ আর নুন দিয়ে। এরপর আমি তেলের মধ্যে গোটা গরম মশলা দিয়ে কুচিয়ে রাখা পেঁয়াজ খুব ভালো করে ভেজে নিচ্ছি, আর তারপর আদা রসুন পেস্ট দিয়ে এটাকে আরো ভালো করে ভেজে এর মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে এটাকে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে এর মধ্যে আমি অ্যাড করছি টমেটো কুচি। টমেটোটা যতক্ষণে গলবে ততক্ষণ আমি একটা পেস্ট বানিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। একটু টক দই, কাশ্মীরি রেড মির্চ, ধনে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো দিয়ে একটুখানি পেস্ট বানিয়ে নিচ্ছি। টমেটোটা গলে গেছে, এবার আমি এই পেস্টটা এর মধ্যে দিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। ততক্ষণ কষাতে হবে যতক্ষণ না এর মধ্যে থেকে তেল ছাড়ে। এরপর আমি ম্যারিনেটেড চিকেনটা ভালো করে দিয়ে আবারও ভালো করে কষাচ্ছি।
এটা হচ্ছে গোটা ধনে, আর এটাকে একটু হামানদিস্তাতে ক্রাশ করে নিচ্ছি। আর এখানে পেঁয়াজ, টমেটো আর গোটা শুকনো লঙ্কা রেখেছি। এটা একটুখানি ঘি দিয়ে আমি এগুলোকে সব হালকা করে ভেজে নিচ্ছি। ভেজে এটা আমি কিন্তু চিকেনের মধ্যে অ্যাড করব। তো চিকেনটা প্রায় হয়ে এসছে, মোটামুটি 80% তো কুক হয়েই গেছে। তো পেঁয়াজ টমেটোটা অ্যাড করার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কসুরি মেথি, আর দিচ্ছি গরম মশলা গুঁড়ো। আর যদি ঘরেতে ক্রিম থাকে, না থাকলেও কোনো ব্যাপার না, ওটা অপশনাল, কিন্তু আমার কাছে ছিল অল্প একটু ক্রিম, তাই আমি অ্যাড করলাম। আর এরপর আমি ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি ঘি আর ধনেপাতা। তো চিকেন দো পেঁয়াজা একদম রেডি। আর এটা খেতে না দুর্দান্ত হয়, আর সত্যি কথা বলতে আজকেরটাও দারুণই হয়েছিল। গুড ইভিনিং এভরিওয়ান। তো এখন বেজে গেছে হচ্ছে 6:30, আর সন্ধে টন্ধেও সব এই যে ঠাকুর, ভাল লাগে না ঠাকুরের এই জায়গাটা, কিচেনের এই জায়গাটা না, এই পাতা ছিল ওখানে লাগানো, তো সেই চেন মতো ছিল, সেটা খুলে ফেলে দিয়েছি, আর একটা কিনবো। তার কারণ হচ্ছে এত তেল চিটে হয়ে গেছিলো, ওটা আর অনেকবার ধুয়ে ওটাকে ইউজ করা হয়েছে, আর ওটা করার মতো নেই, মানে খুবই খারাপ অবস্থা ছিল। ওটাকে ফেলে দিয়েছি, আর একটা নতুন কিনবো, কিনে এখানটা লাগাবো। ওরা ভালো লাগে না দেখতে, সেই জন্য পরিষ্কার করা হয়েছে, সব দেওয়ালগুলো মুছে টুছে। বাট এখানের জন্য একটা বড় দেখে একটা চেন এরকম কিনে নিয়ে আসবো, বাজে লাগে দেখতে না, পেছনে ব্যাকগ্রাউন্ডটাও বাজে লাগছে। এখানে দাঁড়িয়ে তো আমি ভিডিও করি, এই জায়গাটা দাঁড়িয়ে ভাবে, আর ভালো লাগে না দেখতে। পেছনে একটা গ্রিন পাতা দিয়ে এখানটা মুড়ে দিলে দেখতে ভালো লাগে, জুগার আর কি। এটা অ্যাকচুয়ালি হচ্ছে গ্যাসের পাইপ, এভাবে দেওয়া। তো যাই হোক, প্রশান্ত চলে এসেছে অ্যামাজন থেকে। দুপুরবেলা দুটো এসছে, কি বলে, পার্সেল এসছে। দুটোই তোমাদের সাথে শেয়ার করব কি এনেছি, একটু পরে শেয়ার করছি। নর্মাল মানে সাধারণ দিনের মতোই খাওয়া দাওয়া। এই যে পায়েসটা একটু মুখে দিও, ঠিক আছে? অবশ্যই। মানে ওর আসলে ওর শরীরটা ভালো নেই। কোথায় লোকে 5 রকম ভাজা, শুক্তো, ডাল, মাছ, মাংস জন্মদিনে খায়, সত্যি কথা। মানে সত্যি দেখো, ঝোল বেশি নিও না, প্রচণ্ড অ্যাসিডিটি হয়েছে ওর, শরীর একদমই ভালো নেই, 2 দিন ধরেই চলছে, পেটটাও ভালো নেই। তাও আমি করলাম আর কি, একদম পাতলা ঝোল ও বলেছিল। কেমন হয়েছে বলো? অনেকদিন বাদে করলাম, না? তবে বেশি ঝোল নিও না তুমি, একদমই নিও না, শুকনোই খাও, কি দরকার আছে? আবার পায়েসটা খাবে, অতটা পায়েস যদি না খেতে পারো, ঠিক আছে। এতটা বেশ ভারী আছে, ওটা কিসের মধ্যে করে দিয়েছে? দেখে মনে হচ্ছে ব্ল্যাঙ্কেট, বাট এটা যদি ঠিকঠাক ফিটিংস না হয়, আচ্ছা, এটা যদি ফিটিংস না হয় তো হয়েছে কাণ্ড। এখনই লাগিয়ে দেখতে হবে, কি বলো? এটা হচ্ছে এই সোফাটার কভার। অনেকদিন থেকেই ভাবছিলাম, আমরা আইকিয়া গিয়েছিলাম, তখনও দেখছিলাম, বাট এটা অ্যামাজন থেকে নেওয়া হয়েছে, দেখা যাক এখন লাগিয়ে। এই যে একটু লুকটা চেঞ্জ হয়েছে, ওই সোফাটার যা হাল হয়েছিল না, তার থেকে বেটার লাগছে, কি বলো? মানে অনেক কষ্ট করে আর কি এটা লাগানো হলো, কষ্ট সাধনা করে লাগানো হলো সোফা কভারটা। মোটামুটি ঠিকঠাকই হয়েছে, মানে ঠিক আছে, এগুলো এরকমই হয় অ্যাকচুয়ালি, একদম মানে পারফেক্ট হয়নি, বাট ঠিক আছে, তবুও কাজ চলে যাবে আর কি। কুশন কভারগুলো একটু চেঞ্জ করে দিলাম, কারণ এটা নেভি ব্লু, আমি ভেবেছিলাম এই পর্দার কালারটা হবে, বাট না, এটা একটু অন্য কালার এসছে, মানে একরকম দেখতে লাগে আর একরকম হয় আর কি। তো যাই হোক, মোটামুটি আগেরটার থেকে অনেক ভালো, তাই না? ও একটা আনবক্স করলো, এবার আমিও একটা আনবক্স করছি, কারণ এটা অর্ডার আমি করেছিলাম। অ্যাকচুয়ালি এটা হচ্ছে, কারণ এটা হচ্ছে একটা মিল্টনের স্টিলের আর কি থার্মোওয়্যার টিফিন বক্স। এটা আমি ওর জন্য অর্ডার করেছিলাম। ওর অফিসে তো দেখেছো তোমরা যে কি একটা টিফিন বক্স কবে থেকে নিয়ে যায়,
আমি বললাম যে না, এবার একটা স্টিলের ভালো দেখে একটা কিনি, যেটা ওই ইনসুলেটেড টাইপেরও হবে আবার স্টিলেরও হবে। স্টিলটাই আমি খুঁজছিলাম। তো এই হচ্ছে সেইটা। এইটুখানি খাবার দেবে আমাকে? এটা এইটুকুনি নয়, কি? দাঁড়াও দাঁড়াও, স্টিলটা কতটা ভালো সেটাও দেখতে পারবো না। সেটা ভালো, খারাপ না। এই যেটা হচ্ছে লিডটা, এটা মিল্টনের, এটা এর মধ্যে তুমি যদি ধরো কিছু দিলাম, তরকারি দিলাম, আর এর মধ্যে রুটিটা দিয়ে দিলাম। তরকারিটা গরম থাকলে তো রুটিটা ঠিক আছে, রুটিটাও গরম থাকবে, বুঝতে পেরেছো? এই হচ্ছে ভেতরে তরকারি, কিন্তু ডেপটা অনেকটা। হ্যাঁ, তুমি মানে কোনো পোলাও, রাইস সব তুমি তো নেবে না সেগুলো। তুমি তো ভাতটা টিফিনে নিয়ে যাও না, অনেকেই তোমাদের অফিসে নিয়ে যায়, বাট তুমি তো নিয়ে যাও না। ঠিক আছে, তুমি এরপর থেকে দিয়ে দিও, তা নিয়ে যাবো। দেখবো দেখবো তুমি নিয়ে যাবো কিনা। যাই হোক, যদি এখানে কেউ রাইসও নেয় তো এখানে তরকারি বা সবজি কিছু নিল, সেই জন্যই কিনলাম আর কি। আর লিডটা বেশ ভালো, ভারী আছে, টিফিন বক্সটাও ভালো। এটা ইনসুলেটেড আর স্টিলের, পুরো স্টিলের। আমি না প্লাস্টিকটা চাইছিলাম না, আমি এই মানে লিডটাও না আমি চাইছিলাম কি বলতো, মানে স্টিলের, এটাই চাইছিলাম। এটাও স্টিলের, এই জায়গাটাও। এটা ইন্ডিয়া থেকে এসছে, ডেলিভারি হয়েছে। হ্যাঁ, ইন্ডিয়া থেকে ডেলিভারি হয়েছে। সেটা হতে পারে, বাট খুব সুন্দর এটা। এবার থেকে নেক্সট উইক থেকে মানে কালকে আর দেবো না, কাল তো ফ্রাইডে, তো নেক্সট সানডে থেকে, সানডে বলছি, মানডে থেকে এটা ওয়েট করবো তোমাকে। হ্যাঁ, ওয়েট করবো। হ্যাঁ, কি দাও তুমি এটা আমাকে? হ্যাঁ দেখো। ঠিক আছে। তো এখন বেজে গেছে হচ্ছে 9টা, বাজেনি 9টা, এই ঘড়িটা তো 10 মিনিট ফাস্ট, তো 9টা বাজে 10। তো আমাদের খাওয়া দাওয়া সব কিছু হয়ে গেছে। তো ছোট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। আমাদের জন্মদিন যেগুলো হয় আর কি, সেগুলো এরকমই, মানে খুবই সিম্পল ওয়েতে হয়, সেরকম তামঝাম থাকে না জন্মদিনে। মানে রোজকার যেরকম আমাদের লাইফ চলে ঠিক সেরকমই জন্মদিনও ঠিক তাই। হ্যাঁ, সত্যতা বলতে পুষ্কর এখন নেই যেহেতু, সেজন্য কোনো রকম সেলিব্রেশন, মানে ওইসব জন্মদিনের সেলিব্রেশন ভালো লাগে না করতে, বাড়িতে ভালো লাগে না। হ্যাঁ, কোথাও গেলাম বন্ধু টন্ধুদের সাথে, সেখানে করলাম, সেটা আলাদা ব্যাপার। বাট নিজেরা আমরা দুজনে মিলে না ঠিক ভালো লাগে না করতে। পুষ্কর থাকলে তো আমরা ওই খেতে টেতে যাই বাইরে, বাট সেটা এখন আর ইচ্ছে সত্যিই করে না, ভালোই লাগে না, মনই চায় না। তো ওই আর কি নর্মাল যেভাবে কাটায়, মানে কাটে আর কি, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম ছোট একটা ব্লগের মাধ্যমে। তো যাই হোক, চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে ছোট এই ব্লগটা, তাহলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলকে কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো আজকের জন্য এইটুকুই, চলো আসবো আবার। কালকে হচ্ছে ফ্রাইডে, তারপর হচ্ছে স্যাটারডে, মানে আজকে হচ্ছে 12 তারিখ, 13, 14 তারিখ, 14 তারিখে আবার ব্লগ নিয়ে আমি আসছি, মানে স্যাটারডের ব্লগটা দেখতে থাকবে।